আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা আজকে আবারও চলে এসেছি নিউ সুপার মার্কেটে কোকারি স্টোরে মোহাম্মদ শালম ভাইয়ের কাছে। দেখি শালম ভাই আজকে আমাদের বীজদের জন্য কি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম শালম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বীজদের জন্য আপনি কি নিয়ে এসেছেন? আজকে ভিউজের জন্য একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি, যেটা হলো আপনার ঘরের অত্যন্ত প্রয়োজনে লাগে, যেটা আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিংবা তারপরে মনে করেন জুস লাসি তৈরি করবেন, তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় জিনিস আপনার। তো আপনার অনেকে অনেক ধরনের ব্লেন্ডার মেশিন দেখেছেন, তো এটা একটা ভিন্ন কোম্পানি, যেটা আপনার ব্লেন্ডারের মধ্যে সবচেয়ে কিং ব্লেন্ডার আপনার। যেমন এই যে এটা হলো আপনার হ্যাভেন্স কোম্পানি। এই যে আপনার হ্যাভেন্স কোম্পানি আপনার 750 ওয়াট মেশিন 5 ইয়ার্স গ্যারান্টি সহ ওয়ারেন্টি সহ, যেটা আপনার আর আপনার 2 ইয়ার্স পার্টসের আপনার ওয়ারেন্টি পাবেন। এটা হলো আপনার সবচেয়ে একটা হেভি জিনিস। আর ব্লেন্ডার মানে আপনার হ্যাভেন্স হলো আপনার এমন একটা কোম্পানি যেটা সবচেয়ে মানে হেভি পাওয়ারফুল কোম্পানি। আর এটা আপনার জিনিসটা যেরকম পাওয়ারফুল, এরকম কাজও সেরকম পাওয়ারফুল আপনার। এটাতে আপনি কী করবেন, এখানে আপনার সম্পূর্ণ জিনিসগুলো আপনার দেওয়া আছে। এই যে আপনি দেখেন এখানে বাসার যত ধরনের মশলা আছে আপনার, এই যে জিরা ধনিয়া লং এলাচি দারচিনি চালের গুঁড়া বাদামের গুঁড়া নারকেল গুঁড়া হলুদের গুঁড়া ইত্যাদি যত ধরনের মশলা আছে, পাটা ফুটা আপনি বাটতে পারেন না, এইসব মশলাগুলো আপনার এখানে করতে পারবেন। যেমন আপনার অনেক কিছু করতে হয়, যেমন আপনার হলুদের গুঁড়া করেন আপনার থেকে মিশিং দিয়ে করতে হয়, বাইরে থেকে করে নিয়ে আসতে হয়। এগুলো আর বাইরে থেকে করতে হবে না, এটা আপনি এই ব্লেন্ডারের মধ্যে আপনার সব ধরনের মশলা করতে পারবেন আপনি। তো আমি দেখাচ্ছি আপনি কোনটাতে কী করবেন। আজকে আমি আপনাকে সব আইটেমগুলো দেখাচ্ছি আপনি কেমনি কী করবেন। যেমন এখানে আছে আপনার তিনটা কন্টেনারের মধ্যে হলো আপনার সবচেয়ে ছোটোটা হলো এই যে এটাতে আপনি করবেন হলো, যেটা হলো আপনার শুকনা মশলাগুলো, যেটা জিরা ধনিয়া লং এলাচি দারচিনি চালের গুঁড়া বাদাম গুঁড়া নারকেল গুঁড়া হলুদ গুঁড়া, এটা আপনার এই ছোটোটাতে করবেন। কেন করবেন এটাতে? কারণ ওই ড্রাই মশলাগুলো আপনি বেশি করা হয় না, অল্প করা হয়, তাই এই জন্য আপনি এটাতে করবেন। এটাতে আপনি 3 ভাগে 2 ভাগ ভরে দেবেন, আপনি 30 সেকেন্ডের মধ্যে আপনি এই মশলাগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এটা হলো আপনার যেটা আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমা করবেন, যেটা ভিজা জাতীয় মশলা যত ধরনের মশলা আছে আপনি এই মিডিয়াম কন্টেনারটাতে আপনি করবেন। কারণ আপনার আদা রসুনগুলো একটু বেশি করে করা হয়, এই জন্য আপনি এই কন্টেনারটাতে করবেন। আর এটাতে করবেন হলো আপনার জুস লাসি শরবত ইত্যাদি যত ধরনের ফল ফ্রুট আছে, সব ধরনের ফল ফ্রুট আপনি এই জগটাতে করবেন। এটাতে আপনার 6টা ব্লেড থাকবে, আপনি এই জগটাতে করবেন। এটা আপনি এই যে লকিং সিস্টেম আছে এখানে দিয়ে বসায় দিবেন, বসায় দিয়ে আপনার এটা আপনি করে দিবেন। এখানে 3টে স্পিড আছে এবং পাঞ্চ আছে আপনার। আর এই মেশিনটা হলো আপনার সার্কিট ব্রেকার সহ, এই যে সম্পূর্ণ সার্কিট ব্রেকার সহ আপনি সারাদিন চালান, এই মেশিন আপনি জ্বালাতে পারবেন না, নষ্ট করতে পারবেন না, ফুটতে পারবেন আপনি। এটা আপনার যখন গরম হয়ে যাবে অটোমেটিকলি এটা স্টপ হয়ে যাবে। আর যখন আপনি সার্কিটটা তুলে দেবেন আবার অটোমেটিকলি আপনার করবেন। আমি এখন চালায় দেখাই। এবং প্রত্যেকটা ঢাকনা আলাদা আলাদা ঢাকনা আছে আপনার, যেটা লিডগুলো আপনার, যেমন এটার জন্য আপনি এটা ঢাকনাটা আছে, আর এই ছোটোটার জন্য এটা লিড আছে, আর আপনার বড়োটারও লিড আছে আপনার এখানে, এই যে এটা লিড আছে। তো বড়টাতে আপনি চাইলে যদি মনে করেন যে আদা রসুনগুলো একটু বেশি করে করবেন, দেখা যায় অনুষ্ঠান হচ্ছে বা আপনার প্রয়োজন বা করে আপনি ফ্রিজে রেখে দেবেন, তো চাইলে আপনি এটার মধ্যে আপনি আদা রসুনগুলো করতে পারেন, করে আপনার এটা ধুয়ে ফেলবেন, ওইটা ফ্লেভারটা থাকবে না। আপনি অনেকগুলো ব্লেন্ডারে যেমন ফ্লেভার আটকে থাকে, যেমন ফাইবারের ব্লেন্ডারগুলোতে, এই ব্লেন্ডারটাতে আপনার এই ফ্লেভারটা আটকাবে না আপনার। তো আমি একটু আপনাদের চালিয়ে দেখাই জিনিসটা কীরকম, দেখেন আপনি স্পিডটা কীরকম। যেটা অন্য অন্য ব্লেন্ডার আপনার ম্যাক্সিমাম যেটা স্পিড দিবেন, আর এটা মিনিমাম স্পিড তার চেয়ে অনেক বেশি। তো আপনার এই দেখেন আপনার এটা হলো যেটা মিনিমাম স্পিড, এটা ব্লেডটা দেখেন। আর এখান দিয়ে আপনার যে গরম বাতাসটা এখান থেকে বের হয়ে যাবে, আপনি যেটা মেশিনটা কখনো গরম হবে না আপনার, এটা মিনিমাম স্পিড। দেখেন আপনি ব্লেড দেখাই যায় না, এই যে আপনি দেখেন এখন ব্লেডটা আপনি দেখা যাবে, আপনি দেখেন এই দেখেন ব্লেডটা কীরকম, আপনার স্পিডটা দেখেন আপনি সম্পূর্ণটা আলাদা। আর এখানে হলো আপনার পাঁচ, যেখানে এই যে এদিকে হলো আপনার জলে চলবে ছেড়ে দিলে আপনি অফ, এই যে জলে চলবে ছেড়ে দিলে আপনি অফ। সারাদিন চালান এই মেশিন আপনার, মনে করেন একসাথে আপনি 10-15 কেজি আপনার আদা রসুন করেন, কোনো সমস্যা নেই আপনার এই ব্লেন্ডারটাতে। আপনার এখানে যত ধরনের ব্লেন্ডার আছে, ব্লেন্ডারের সবচেয়ে হাই কোয়ালিটি এই হ্যাভেন্স কোম্পানির যে ব্লেন্ডারটা, এটা হলো আপনার সবচেয়ে হাই কোয়ালিটি। এগুলো একটু দাম বেশি, তবে জিনিস ভালো, আপনার যেমনি খুশি ব্যবহার করেন, সারাদিন ব্যবহার করেন। একটা ব্লেন্ডার ব্যবহার করবেন আপনি 20-25 বছর, কোনো সমস্যা নেই, আপনি টেনশন ছাড়া ব্যবহার করবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই আপনি। ওকে শালম ভাই, ধন্যবাদ আমাদের বীজদের জন্য একটু উপকারী জিনিস দেখানোর জন্য। তো শালম ভাই এটার প্রাইসটা কেমন বা কীভাবে? আসলে আপনার হ্যাভেন্স ব্লেন্ডার বলতে আপনার 10-15 হাজার টাকা আপনি বাজেট করতে হয় হ্যাভেন্স ব্লেন্ডার। তো আজকে আমরা বাংলাদেশে মনে করেন এই হ্যাভেন্স ব্লেন্ডার নিয়ে আসছি। তো এটা আমরা দর্শকদের জন্য বেশি দাম রাখতেছি না, আপনার আমরা পরিচিতির জন্য এই দামটা অনেকটা কমে রাখতেছি। যেমন এটার দাম এখন, এটা হ্যাভেলস ব্লেন্ডার বলতে আপনি 10-15 হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু আমরা আজকে তা রাখতেছি না, আমরা রাখতেছি অনলি ফর আজকে মানে যেটা দর্শকদের জন্য পরিচিত হওয়ার জন্য যেটা রাখতেছি মাত্র 6,500 টাকা। আপনার 6,500 টাকা রাখতেছি। তো আমাদের যারা মনে করেন এই ঢাকা, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, হ্যাঁ, দক্ষিণ জি ব্লক। তারপরে আপনার এই যে আমাদের অ্যাড্রেসটা চাইলে আপনি এখানে আছে, আপনি চাইলে এই যে কোকারিজ স্টোর, এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে ইমো নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। যেমন এই নাম্বারটা আমার নাম্বার, এটা হলো আপনার ফাইম ভাইয়ের নাম্বার। এটা কোকারিজ স্টোর, হ্যাঁ, 336 নম্বর, ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা আপনার 1205। আপনার এই ঠিকানা আপনি যদি আসতে চান তাহলে আপনার আমাদের এখানে আইসা এটা সরাসরি নিতে পারেন। আর যদি মনে করেন যে না এটা সরাসরি নেবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে চান বা এরকম আছে যে অনেকে দেখছেন বা ওইখান থেকে আপনি নিতে চান, তাহলে আপনি আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা গ্রহণ করতে পারেন। আপনি কুরিয়ার সার্ভিসের নেওয়ার মানে হলো যে আপনার এখান থেকে আপনি পেমেন্ট কীভাবে করবেন, কীভাবে কী করবেন। তো ওইখানে কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান, আমাদের এখানে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনি সর্বনিম্ন আপনি 500 টাকা বুকিং করে দিবেন, 500 থেকে 1,000 টাকা বুকিং করে দিবেন। আর আমরা এই প্রোডাক্টটা আপনি কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো, ওইখান থেকে আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্ট গ্রহণ করতে পারবেন। ওকে শালম ভাই, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন ভিউয়ার্স, আমরা আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের ভিডিও চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চিপ দিয়ে দিন।